ঢাকা শহরে অনেক দিন গরম থাকার কারণে এবং প্রায় 7-8 দিন ধরে গরমের তাপমাত্রা এত পর্যন্ত বৃদ্ধি পেয়েছে যে প্রতিদিন প্রায় 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা অতিবাহিত হয়। তো হঠাৎ আজকে মিরপুর 10-এ ঢাকা শহরে প্রচণ্ড বৃষ্টি হয় এবং এই বৃষ্টির কারণে এত পর্যন্ত বৃষ্টি হয় যে বৃষ্টির কারণে প্রচণ্ড ফ্লাডিং মিরপুর এবং পুরা মিরপুর পানিতে ডুবে গেছে। রাস্তাঘাট একদম পানিতে থই থই করছে। মানুষের জীবন মানে অতি সুখে যেরকম মানুষের কান্না চলে আসে, তেমনি অতিরিক্ত পানিতে মানুষের দুর্ভোগের কারণ হয়ে গেছে। তো আমি আজকে আপনাদের সেটাই দেখানোর ট্রাই করছি। আপনারা দেখেন যে বৃষ্টি হলে ঢাকা শহরেও বন্যার সৃষ্টি হতে পারে। এই দৃশ্য আমি আমার লাইফে প্রথম দেখলাম, যার কারণে আপনাদের একটু শেয়ার করানোর জন্য ট্রাই করলাম।